হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বিডি ব্লগার পূর্ণা। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে ভালোই আছি। আর আজকে একটা ব্লগ শেয়ার করছি। এটা বেসিক্যালি একটা হোম ব্লগ। সো একটা হোম ব্লগ বাকি ছিল। আমি যেদিন বাসা থেকে ঢাকাতে চলে গিয়েছিলাম সেদিনের ব্লগ এটা। সো আপনারা বলতে পারেন এটা হচ্ছে আমার বাসায় বন্যার দুর্যোগ আসার আগে লাস্ট ব্লগ আর কি। আমার বাসার সব কিছু উলটপালট হয়ে সব শেষ হয়ে যাওয়ার আগের একটা ব্লগ শেয়ার করা আমার জন্য অনেক বেশি প্যাথেটিক, বাট আশা করছি যে আপনারা জিনিসটা বুঝবেন, কারণ গত ব্লগে অনেকেই জিনিসটা নেগেটিভভাবে নিয়েছেন যে আপনার বাসা বন্যাতে ডুবে গেছে আর আপনি এখানে খাবার দেখাচ্ছেন, সেলফি তুলছেন। তো তাদের উদ্দেশ্যে বলবো একটু কমন সেন্স খাটান অ্যান্ড আমার ব্লগটা সম্পূর্ণ দেখে আমার কথাটা শোনার পর তারপর কমেন্ট করেন। কথা একটু না শুনেই প্রথম দেখি জাজ করে ফেললে তো হবে না, তাই না? আর এই ব্লগটা হচ্ছে সেই দিনে যেদিন হচ্ছে আমার বাসাতে লাস্ট দিন ছিল, আমি ঢাকা চলে গিয়েছিলাম। ঠিক বন্যা হওয়ার এক সপ্তাহে আগে, মানে একদম প্রপার 7 দিন আগেই কিন্তু আমি ঢাকা চলে গিয়েছিলাম আর কি। আর ওই দিন না একদম সকাল থেকে মুষলধারে বৃষ্টি ছিল, মানে খুব বেশি বৃষ্টি ছিল। আর বাই দ্য ওয়ে আজকে কিন্তু আমি আমার আম্মুর হাতের একটা মজার ভর্তা রেসিপি শেয়ার করব। নর্মালি দেখা যায় যে ভর্তা আমার একদমই ভালো লাগে না খেতে, যেহেতু আমি খুব বেশি ঝাল খেতে পারি না, বাট এই ভর্তাটা আমার কাছে এত বেশি মজা লাগছে যে আমি পরে আম্মুকে বলছি যে এই ভর্তাটা কীভাবে বানাও, আমি তো দেখবই, তার উপর আমি হচ্ছে সবার সাথে শেয়ার করব। অ্যান্ড লাস্ট কোনো একটা ব্লগেও কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি আমার আম্মুর হাতের স্পেশাল একটা ভর্তার রেসিপি শেয়ার করব। রেসিপি বলা যায় না, ভর্তা কিভাবে বানাচ্ছি সেটা শেয়ার করব আর কি। অনেকে হচ্ছে গিয়ে হেমান্তির সাথে হচ্ছে ভর্তা বানায়, বাট আমার আম্মুকে আমি ছোটোবেলা থেকেই দেখে আসতেছি এই পাটার মধ্যে ভর্তা বানাতে। পাটায় বানানো ভর্তার টেস্ট নাকি অন্যরকম থাকে। আর এই ভর্তাটাকে আপনারা একটা মানে মিক্সড ভর্তা বলতে পারেন, কারণ এখানে বরবটি দেওয়া হয়, আলু দেওয়া হয়, মাছ, মানে সব কিছুই দেওয়া হয় মোটামুটি। আর এই তো যা যা লাগবে সব কিছু কিন্তু আম্মু এখানে নিয়ে নিছে। আলুটাকে একটু সিদ্ধ করে টেলে নেওয়া হয়েছে, তারপর বরবটিটাকে একটু টেলে নেওয়া হয়েছে, কিছু পেঁয়াজ টেলে নেওয়া হয়েছে, আবার কাঁচা পেঁয়াজও রাখা হয়েছে। তো প্রথমে হচ্ছে কাঁচা মরিচগুলো পেস্ট করে নিল, তারপর বরবটিটা পেস্ট করে নেবে। আর আমি না মানে ভর্তাতে মাছটা একদম পছন্দ করি না, মানে খেতে পারি না আর কি। এমনিতে তো ভর্তা পছন্দ না, বাট তার উপর যদি মাছ দিয়ে ফেলে তখন আমার আর খেতে ইচ্ছে করে না। তাই আজকে আম্মু আমার জন্য আলাদা করে মাছ ছাড়া বানাবে ভর্তা, অ্যান্ড সবার জন্য মাছ দিয়ে বানাবে আর কি। আর বাই দ্য ওয়ে এর মধ্যে আরেকটা কথা বলে রাখি, এই ব্লগটার পরের ব্লগটাই কিন্তু একটা স্পেশাল ব্লগ বলতে পারেন আমার জন্য, কারণ একটা উসিলায় তো আমার বাসাতে সবার আসা হবে। সো নেক্সট ব্লগেই কিন্তু আমি দেখাবো যে আমার বাবা মা যে আমার বাসাতে আসছিল অ্যান্ড বাকি সব পরিস্থিতি আর কি। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটু ধৈর্য ধরে আমার সাথে কানেক্টেড থাকেন। ইনশাল্লাহ আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করে দিব, সব আপডেটও দিয়ে দেবো। অ্যান্ড বিপদে পড়ার পর আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছি যে আমার জন্য প্লাস আমার পরিবারের জন্য আপনাদের কতটুকু টান, আপনারা কতটা কনসার্ন। কিছু কিছু কমেন্ট আমাকে এত বেশি টাচ করছে যে বলার বাইরে। তার উপর সবাই এত বেশি দোয়া করছে যে এই দোয়ার কমেন্টগুলো পড়ে মানে মনটা শান্তি হয়ে গেছে। আমার মনেই হচ্ছিল না যে আমার সাথে কিছু একটা হয়েছে, এরকম আর কি। সো আমি একদম কি বলবো, মন থেকে একদম আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত ভালোবাসার জন্য, এত দোয়া দেওয়ার জন্য। অ্যান্ড এটার কৃতজ্ঞতা আসলে মুখ দিয়ে প্রকাশ করে বলার মতো না। বাট অনেক বেশি ধন্যবাদ আমাদেরকে মেন্টাল সাপোর্টটা দেওয়ার জন্য। আর এই যে এখানে দেখতেই পাচ্ছেন স্টেপ বাই স্টেপ আম্মু কিন্তু সব কিছু পেস্ট করে নিচ্ছে, অ্যান্ড লাস্টে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিল। অ্যান্ড আমার কাছে না পার্সোনালি ভর্তার পেঁয়াজটা একটু আস্ত থাকলেই ভালো লাগে, এতে একটা ক্রাঞ্চ অ্যাড হয়। আর একটু কামড়ের মধ্যে পেঁয়াজটা পড়লে খুব ভালো লাগে। প্রথমে কিন্তু আম্মু কিছু পেঁয়াজ যেগুলো টেলে নেওয়া হয়েছিল সেগুলো পেস্ট করে ফেলছে, আর এখন বাকি যে পেঁয়াজগুলো দিল সেগুলো বেশি মিহি করবে না। আর এখানে যেহেতু আমি মাছ ছাড়া খাবো না, সেই কারণে আম্মুর একটু প্যারা হয়ে গেছে। আম্মু হচ্ছে সম্পূর্ণ ভর্তাটা বানিয়ে ফেলবে, আর আমার জন্য হচ্ছে এখান থেকে একটু রেখে দেবে। এই যে এটা হচ্ছে আমার জন্য, তারপর বাকি ভর্তাটার সাথে হচ্ছে কি আম্মু মাছ অ্যাড করবে। এই যে এখানে একটা মাছ ভেজে নেওয়া হয়েছিল সেটা এখন অ্যাড করে দিচ্ছে। এটা মোস্ট প্রবাবলি রুই মাছ ছিল, আমি জানি না, বাট মাছ দিয়ে না ভর্তা আমার ভালো লাগে না। আমার কাছে ভর্তা এরকমভাবেই ভালো লাগে, মাছ দিলে মনে হয় যে মাছের একটা গন্ধ চলে আসে। যাই হোক, এটা এক একজনের পার্সোনাল ম্যাটার অ্যান্ড পার্সোনাল চয়েস। আমার কাছে ভালো লাগে না, আমার মতো কে কে আছেন কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? অ্যান্ড লাস্টে পাটায় বাটায় এই ভাতটা আমি মনে হয় আমি মোটামুটি 7-8 বছর পর খেলাম। তো আম্মু যখন আজকে পাটায় ভর্তাটা বানাচ্ছিল, আমি অনেক বছর পর দেখলাম এরকম বানাচ্ছে, কারণ আমি নর্মালি দেখা যায় যে রান্নার টাইমে বা এগুলো বানানোর টাইমে আমি ঘুমিয়ে থাকি। পরে আম্মু বললো যে এরকম পাটায় বাটা ভাত খেতে নাকি অনেক বেশি মজা। এটা আমি আগে অনেক বেশি পছন্দ করতাম, আর এই ভর্তাটা তো আমার অনেক বেশি পছন্দের। পর আম্মুকে বললাম হ্যাঁ আমি একটু খেতে চাই, আমাকে বানিয়ে দাও। সো এই তো আম্মু হচ্ছে ভাতটাকেও হালকা একটু ম্যাশ করে নিল, অ্যান্ড ট্রাস্ট মি এটা একদম হ্যাভিনলি একটা টেস্ট ছিল,
খুবই খুবই মজা। অ্যান্ড আমি জানি এই জিনিসটা অনেকে আপনারা মিস করেন, অনেকে আবার করে খান, বাট মায়ের হাতেরটার ফিল তো অন্যরকম, তাই না? মায়ের হাতের এই টেস্টের সাথে অন্য কোনো কিছু তুলনা হয় না। এটা একদম হ্যাভেনলি একটা টেস্ট ছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে রুমে গিয়ে দেখলাম যে বৃষ্টি তো এখনও কমে না। এই যে দেখেন, লাস্ট কয়েকদিন বৃষ্টি হতে হতে পুকুরের পানি একদম সমান সমান হয়ে গেছিলো। আর ঠিক তার এক সপ্তাহ পরেই কিন্তু বন্যা হয়েছে, যে কারণে পানিটা অনেক বেশি বেড়ে গেছে আমাদের এখানে। যাই হোক, কী আর বলবো, দুঃখের কথা এগুলো বলে আসলে আর মন খারাপ করতে চাই না। অনেকে আবার বলে যে সিম্পিতি নেয়ার জন্য নাকি আমি এগুলো ব্লগে বলি, বাট ট্রাস্ট মি, এগুলো কিছুই না। আমি জাস্ট আপনাদের কনসার্ন, আপনারা সেই জন্য আপনাদেরকে আপডেটটা দিয়ে দিচ্ছি। যাই হোক, একটু পর দেখলাম যে বৃষ্টিটা হালকা একটু কমেছে, তো পরে আমি এই সুযোগে রেডি সেডি হয়ে রওনা দিয়ে ফেলছি। আর মাঝে দেখলাম যে বাপ্পি একটু আমার একটা বড় ভাইয়ের সাথে বসে বসে আড্ডা দিচ্ছিল। আর এই যে আমাকে একদম রাস্তা পর্যন্ত এগিয়ে দিছে মঈন, বাপ্পি, আম্মু, এই তিনটা মানুষকে রেখে যেতে অনেক কষ্ট হচ্ছিল। অ্যান্ড আম্মুর দিকটা ভাবলে আরও বেশি কষ্ট লাগে। আম্মুর তিনটা মেয়ে তিনটা জায়গাতে, একজন চিটাগাংয়ে, একজন কুমিল্লাতে, একজন আমি ঢাকাতে, মানে তিনটা মেয়ে তিনটা জায়গাতেই। সেই কারণে আমরা যখন একসাথে হই তখন বাপ্পি আম্মু অনেক বেশি হ্যাপি থাকে। যাই হোক, আমি যখন চলে যাচ্ছিলাম তখন বৃষ্টি পড়তেছিল, বাট খুব কম। আর যদি একেবারে বৃষ্টি কমার জন্য ওয়েট করতাম তাহলে আমার পুরো এক সপ্তাহ থাকাই হতো বাসাতে, কারণ লাস্ট এক সপ্তাহ ধরে নাকি পুরো টানা বৃষ্টি হয়েছে, অ্যান্ড তারপরেই নাকি বন্যাটা হয়েছে। এই যে এরকম বৃষ্টির ওয়েদারে না, মানে বাসা থেকে যেতেও অনেক বেশি খারাপ লাগে। এমনিতে তো বৃষ্টির ওয়েদারে সবারই মন মানসিকতা একটু খারাপ হয়ে থাকে, আমার তো মুডই খারাপ হয়ে থাকে বৃষ্টির সময়, কিছুই ভাল লাগে না। তার উপর যাচ্ছিলাম একদম সন্ধ্যার টাইমটাতে, আম্মুর হাতে চাটা খুব মিস করতেছি। রওনা দেওয়ার সময় মনে হচ্ছিলো যে ইস, আম্মুর হাতে চাটা খেয়ে আসলে ভালো হতো, বাট তখন আমি মাত্র জাস্ট লাঞ্চটা কমপ্লিট করেছি, দ্যাটস ওয়াই আর খেতে পারিনি আর কি। আর আমি এত বেশি টায়ার্ড ছিলাম যে আমি যে ভিডিও করব ওইটারও আমি শক্তি পাচ্ছিলাম না। তো যতটুকু পারছি রাস্তাঘাটে যাওয়ার সময় সুন্দর সুন্দর জায়গাগুলো একটু ভিডিও করছি। অ্যান্ড বাসে উঠে গেলাম, ভাগ্যক্রমে আমি একটা এসি বাস পাইছি, কারণ এসি বাস ছাড়া বৃষ্টির দিনে খুব বেশি প্যারা হয়ে যেত। আর এসি বাসটা না একদম শাসনগাছা বাস স্ট্যান্ড থেকেই ছাড়তেছিল, সো খুব বেশি মানে প্যারা হয় না আর কি, খুব ইজিই হয়েছে আমার জন্য। অ্যান্ড বাসে ওঠার পর যে আমি এক ঘুম দিছি, এক ঘুম থেকে উঠে দেখি যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা না রাত হয়ে গেছে। অ্যান্ড দেন আমি ঢাকাতে চলে আসছি, তখন একটা যাত্রাবাড়ি ফ্লাইওভারে ছিলাম মোস্ট প্রবাবলি, আমার সঠিক খেয়াল নাই। অ্যান্ড এক ঘুমেই কিন্তু আমি জীবন পার করে চলে আসছি ঢাকাতে, কারণ বাসে উঠলে আমার ঘুমাতেই হয়, আদারওয়াইজ আমি অনেক অসুস্থ হয়ে যাই। বাস থেকে নামার পর তো আমার এমন ক্ষুধা পাইছে, পরে ভাবলাম যে একবার ডিনারটাই করে যাই। ঢাকার মধ্যে এত বেশি জ্যাম পাইছি যে আমার জ্যাম ঠেলে যেতে যেতেই মানে বাসায় যেতে যেতে 11টা বেজে গেছে। তো এখানে আমি মোহাম্মদপুরে বিখ্যাত শওকত তেহারি খেলাম। অ্যান্ড শওকত তেহারির সামনে একটা চায়ের শপ আছে, ছোট্ট একটা স্টলের মতো। ট্রাস্ট মি, চাটা আমার এত মজা লাগে, এত বেশি মজা, মানে আপনারা একবার হলেও ট্রাই করবেন। এটা একদম সিঙ্গাপুর জুস বারের সামনে আমি দেখাচ্ছি, এটার পিছনেই কিন্তু সিঙ্গাপুর জুস বারটা। অ্যান্ড একটা জুসও খেতাম, বাট দেখলাম যে সিঙ্গাপুর জুস বার বন্ধ, সো কি আর করার। আর ওই দিন রাতে আমার একদমই ঘুম হয় না, এটা একদম ভোর 5টা বা 6টার দিকের ভিডিও। তো এই ছিল আমার ছোট্ট একটা হোম ব্লগ, লাস্ট একটা হোম ব্লগ আর কি। আর নেক্সট ব্লগে আপনাদের রিকোয়েস্ট একটা ব্লগ আপলোড করে দিব। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।